নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা অন্যরকম রিডিং করব, চ্যানেলিংই করব, বাট ডিফারেন্ট। আমি আজকে সাউন্ড চ্যানেল করব। ওকে, অদ্ভুত দেখতেই পাবেন। দুটো গ্রুপ আছে। গ্রুপ 1 সিট্রিন ক্রিস্টাল, and group 2 pyrite. আপনারা চুজ করে নিন গ্রুপ 1 বা 2, দেন আমি রিডিং শুরু করব গ্রুপ 1 কে দিয়ে। ওকে, তো চুজ করে নিন। ওকে, হ্যালো গ্রুপ 1, যারা সিট্রিন ক্রিস্টালটি চুজ করেছেন, এটি আপনাদের রিডিং। আমি সাউন্ড চ্যানেল করব আজকে, এক হাত দিয়ে করবো। ওকে, শুরু করছি গ্রুপ 1। গ্রুপ 1 ভীষণ ব্ল্যাঙ্ক এনার্জি, অ্যাকচুয়ালি খুব ব্ল্যাঙ্ক, শান্তি, পিস। ওকে, খালি খালি। আমার একটা লাইন মনে পড়ছে গ্রুপ 1, যে একজন, আমি কোনো কোথাও রিলস বা মিম কোথাও দেখেছিলাম, ওখানে যে বানিয়েছিলেন তিনি বলেছিলেন যে আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমি যতই ভালো থাকি না কেন, আমার লাইফে যত কিছুই ভালো হচ্ছে না কেন, স্টিল আমার ভেতরে একটা ভয়েড আছে, আমার হার্টে একটা হোল আছে, হার্ট স্পেসে, অ্যান্ড আমি এখন তার সাথে অ্যাকাস্টমড হতে থাকছি। আমি এটাকে মেনে নিয়েছি, দ্যাট ইজ আ পার্ট অফ মি, যে আমার কোথাও একটা খালি খালি ব্যাপার আছে। আপনার এনার্জি কাইন্ড অফ তাই, আপনার মধ্যে একটা বৈপরীত্য কাজ করছে রাইট নাও। আপনি ভালো আছেন, কিন্তু আপনি আবার ভালো নেই, কাইন্ড অফ এনার্জি। আপনি নিজেও সবসময় ডিফাইন করতে পারেন না গ্রুপ 1 যে আপনি ভালো আছেন নাকি নেই। একটা দুটো এক্সট্রিমের মধ্যে আপনি ঘুরছেন। এক্সট্রিমও ঠিক বলবো না, খুব এক্সট্রিম এনার্জিজ আপনার নয়, ইটস নট লাইক দ্যাট এক্সট্রিম, কিন্তু ভালো আছি, তাও যেন এটা কেন শূন্যতা কাজ করছে। এটা শূন্যতা, ইয়েস শব্দটা ভালো, খালি খালির থেকে বেটার। শূন্যতা আপনার মধ্যে একটা ইয়েস শূন্যতা। শূন্যতা, একবার মনে হচ্ছে খুব ভালো আছি, একবার মনে হচ্ছে না এতটাও ভালো নেই, কি যেন একটা আমার চাই, কিন্তু আমি সেটা পাচ্ছি না। এমনও হতে পারে গ্রুপ 1 আপনারা, এই গ্রুপের বেশিরভাগ মানুষ হয়তো সিঙ্গেল, সেই জায়গা থেকে অলরেডি প্রেমে প্রচুর ধাক্কা খেয়েছেন, ঘাত প্রতিঘাত খেয়েছেন, অভিজ্ঞতা হয়েছে, এবং সেখান থেকে আপনার মনে হয়েছে যে ভাই দরকার নেই সম্পর্কের, আই এম গুড অ্যাট দ্যাট ওয়ে, আমি এমনি ভালো আছি অ্যান্ড অল। কিন্তু সামটাইমস একটা শূন্যতা, কখনো মনে হয় যে কেউ থাকলে ভালোই হতো। আমি তুমি, আমি তুমি, আমি তুমি। আরেকটা বিষয় হচ্ছে, যদি কেরিয়ারের ক্ষেত্রেও হয় যে আপনি আপনার প্যাশনকে ফলো করেছেন, আপনি ভালোবাসেন আপনার কাজটাকে, কিন্তু হয়তো সেখানে টাকা পয়সা কম, তো সেখানেও একটা বৈপরীত্য আছে, যে আমি টাকা পয়সার জন্য অন্য কোথাও যাব, নাকি আমি এখানেই থাকবো যেখানে আমার ভালো লাগছে। ওকে, দ্যাট ইজ অলসো দেয়ার। হুম,
সেটাও আছে। আপনি এমনিতে খুব লজিক্যাল প্র্যাকটিক্যাল মানুষ, গ্রাউন্ডেড থাকতে ভালোবাসেন, আর্থ এনার্জি, বেশি ছটফট করা বা বেশি হাওয়ায় হাওয়ায় ভেসে থাকতে আপনার পছন্দ নয়। কিন্তু সাম ডেজ আর দেয়ার, কোনো দিন হয় যখন আপনি কিছুতেই নিজেকে গ্রাউন্ডেড করতে পারছেন না। এখানে আপনাকে বুঝতে বলা হচ্ছে, যেটা গাইডেন্স আসছে ফাইনালি, এটা আপনার কারেন্ট সিচুয়েশন বললাম, গাইডেন্সে আসছে গ্রুপ 1, যে আপনাকে না, এটা পুরোটাই আপনি, এই দুটো সত্তা যেটা আপনার বৈপরীত্য কাজ করছে আপনার ভেতরে, দুটোই অ্যাকচুয়ালি আপনি, এবং এই দুটোকেই আপনাকে গ্রহণ করতে হবে। আপনার মধ্যে হয়তো একটা সাইড আপনার ভালো লাগছে, একটা সাইড আপনার ভালো লাগছে না, কিন্তু সেটা করলে চলবে না। একটাকে আপনি রিজেক্ট করতে পারবেন না, বিকজ দ্যাট ইজ অলসো আ পার্ট অফ ইউ, এটা আপনারই একটা আরেকটা সত্তা, এবং সেটাই মেবি রাইট নাও আপনার শ্যাডো। তো প্লিজ দুটো সত্তাকে গ্রহণ করুন, অ্যাকসেপ্ট করুন। আর যদি আপনার মনে হয় যে দুটো জিনিস একসাথে কি করে সম্ভব, আনন্দও আছি খারাপও লাগছে, তাহলে আমি বলি এটা সম্ভব, এটা অসম্ভব নয়। বৈপরীত্য থাকে, যখন সন্ধ্যার সময় হয় তখন আলোও থাকে, অন্ধকারও থাকে, যখন ভোরবেলা হয় তখনও আলো থাকে, অন্ধকার থাকে। তো আপনার এই সময়টা, এই যে পর্যায়টা আপনার জীবনের এই মুহূর্তে আপনি কাটাচ্ছেন, সেটা অ্যাকচুয়ালি সেরকম একটা পর্যায়, যেখানে আপনি কখনো ভালো আছেন, কখনো খারাপ আছেন, মানে আপনার ফিল হচ্ছে। তো এটা পুরোটাই অ্যাকসেপ্টেন্সের উপর নির্ভর করছে। অ্যাকসেপ্ট ইওর সিচুয়েশন, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট। ওকে, অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করুন, দুটোই আপনার সত্তা। কোনো একটা সত্তায় যখন আপনার কোনো এক ধরনের থিঙ্কিং আসবে, তখন বিরক্ত হবেন না, রিজেক্ট করবেন না। যত গ্রহণ করবেন তত এই সিচুয়েশনে পরিবর্তন সম্ভব হবে। আপনি যদি রিজেক্ট করেন, তাহলে আপনি এই লুপটা আপনার চলতেই থাকবে, সাইকেলটা। এটা যদি ব্রেক করতে হয়, তাহলে আপনাকে অ্যাকসেপ্টেন্সে আসতে হবে। তো এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। আমি ফার্স্ট টাইম করলাম সাউন্ড চ্যানেলিং, জানি না, আমার অন্যই প্ল্যান ছিল আজকে কিছু করার, বাট এটা এলো তো আমি এটা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা পাইরাইট ক্রিস্টালটি চুজ করেছেন, এটি আপনাদের রিডিং। ওকে, পাইরাইট গ্রুপ 2, আপনাদেরকে মেডিটেশন করতে বলা হচ্ছে। আপনার ইরা নাড়ি আর পিংলা নাড়ি, যেটা আমাদের হয় নাড়ি বেসিক্যালি, তার মধ্যে সামঞ্জস্য আনতে হবে, মানে আপনার ম্যাসকুলাইন এবং ফেমিনাইন সাইডের মধ্যে অ্যালাইনমেন্ট চাই। কিছু মানুষ হয়তো অলরেডি অ্যালাইনমেন্টে পৌঁছে গেছেন, এটাও হতে পারে। আমি গ্রুপ 1-এ ডান হাত দিয়ে শুধু বাজিয়েছিলাম, গ্রুপ 2-তে আমার দুটো হাত এলো, দুটো দিয়ে বাজাতে ইচ্ছে হলো বা কলিং এলো। তো সেই জায়গা থেকে বলছি, এখানে একটা ব্যালেন্সের গল্প আছে আপনার, ডান দিক বা দিক, ডান দিক বা দিক। এবার ম্যাসকুলাইন ফেমিনাইন সাইডের ব্যালেন্সটা কিভাবে আসে গ্রুপ 2, সেটা বলে দিই। ফেমিনাইন সাইড হচ্ছে আমাদের ইমোশনস, আমাদের ফর্মলেস যে বিষয়গুলো হয়, আমাদের আইডিয়াস, আমাদের প্যাশন, আমাদের ড্রাইভ। আর ম্যাসকুলাইন সাইড হচ্ছে অ্যাকশন, কাজ করছি, কথা বলছি। তো যেটা ভাবছি, যেটা ভালো লাগছে, সেই জায়গাতে আমি অ্যাকশন নিচ্ছি। দ্যাট ইজ আপনার গাইডেন্স গ্রুপ 2। আপনার মধ্যে হয়তো
প্রোক্রাস্টিনেশনের এনার্জি খুব বেশি। আপনি প্রচুর বেশি ভাবছেন, প্রচুর প্রোক্রাস্টিনেট করছেন, মনে মনে ভাবছেন এই করব সেই করব, মুখ করব তুমুক করব, বাট আদতেও সবকিছু মানে আপনি অ্যাকচুয়াল কাজে কিছু নেই। তো ওই প্রোক্রাস্টিনেশন থেকে বেরোতে হবে। ওকে, প্রোক্রাস্টিনেশন বন্ধ করে অ্যাকশন নিতে হবে। দ্যাট ইজ ইউর গাইডেন্স। প্রথমেই গাইডেন্স চলে এসছে গ্রুপ 2। আপনার মধ্যে না একটা কলিং কাজ করছে গ্রুপ 2, একটা খিদে আছে। আপনার কিছু খিদে আছে, সেটা মেটেরিয়ালিস্টিক বা বস্তুগত জিনিসের খিদে হতে পারে, যে আমার আরো টাকা কামাতে হবে, আমার চাকরি চাই, আমার এই চাই ওই চাই সেই চাই, বা ভালোবাসা চাই অ্যান্ড অল, বা অন্য কিছু হতে পারে, বাট একটা খিদে আছে। সে খিদেটা যতক্ষণ আপনার না মিটবে এই ব্যালেন্সটা কিন্তু আসবে না। খিদে মিটতে হবে, তবে এই ব্যালেন্সটা আসবে। এবং সেটা যতটাই মানে সেই খিদেটাকে আপনি যদি জাজ করেন যে এ বাবা আমার এরকম ইচ্ছে করছে অ্যান্ড অল, সেটা করতে আপনাকে বারণ করা হচ্ছে গ্রুপ 2। আপনার যদি কোনো কলিং কাজ করে, আপনার যদি কোনো খিদে কাজ করে, সেটা কিছুও হতে পারে, কিছুও। খিদে মানে আমি লিটারাল মিনিং এ খাবার কথা বলছি না, এনিথিং। কোনো একটা স্ট্রং চাহিদা যেটা হয়তো অনেক বছর ধরে আপনার মধ্যে আছে, বাট সেটা পূরণ হচ্ছে না, বা আপনি পূরণ করার জন্য সেই অর্থে কোনো কাজও করছেন না, তাহলে সেই কাজটা এবার করতে হবে। আর সেই খিদেটাকে একেবারেই জাজ করবেন না। ওটা আপনারই একটা অংশ, ওটা আপনার কলিং, ওটা আপনার সোল চাইছে, আপনার অন্তরাত্মা চাইছে, আপনার ভেতর থেকে আসছে। তো আপনাকে সেটা ফুলফিল করতে হবে। এটা আপনার ডেজায়ার। খিদে মানে কি? ডেজায়ার অ্যাকচুয়ালি। এটা আপনার ভেতর থেকে আসছে এবং এটা আপনাকে ফুলফিল করতে হবে। এটা আপনারই দায়িত্ব। অন্য মানুষ তো আপনার ডেজায়ারের রেসপন্সিবিলিটি নেবে না। এটা আপনার দায়িত্ব। এটা আপনার গরজ, এটা আপনার জায়গা, এবং সেখান থেকে আপনাকে কাজ করতে হবে, অ্যাকশন নিতে হবে। আপনি যত বিষয়টাকে চেপে রাখবেন তত ইমব্যালেন্সেস তৈরি হবে, ফেমিনাইন ম্যাসকুলাইন ইমব্যালেন্স। এবং এখানে আপনাকে ব্যালেন্সে আসতেই বলা হচ্ছে গ্রুপ 2। ওকে, ব্যালেন্সে আসুন। আপনি নিজেকে বড় সেলফ ক্রিটিক্যাল বা অ্যানালিটিক্যাল এনার্জিতে আছেন হয়তো, ভীষণ নিজেকে জাজ করেন, আমি কি চাই, কেন চাই, কিভাবে চাই, সবকিছু নিয়ে আপনার বড় প্রশ্ন, বড় ভাবনা, বড় চিন্তা। সেই অ্যানালাইসিস গুলো বন্ধ করে কি চাইছি সেটা নিজেকে দাও, দ্যাটস অল। আমি এটা চাই তো আমি দিচ্ছি। এত ভাবার দরকার নেই। আমরা বেশি ভাবি কেন জানেন? এই যে প্রোক্রাস্টিনেশন বললাম, বা এই যে বেশি ভাবনা, আমরা যখন কোনো জিনিসকে নিয়ে অতিরিক্ত ভাবি, সেটা আমাদের হচ্ছে উন্ড রেসপন্স। হয়তো আপনি ছোটবেলা থেকে আপনার যে অভিজ্ঞতা হয়েছে সেখানে আপনি এটা শিখেছেন বা বুঝেছেন যে ভাই ভেবেচিন্তে কাজ করতে হবে, এমনি এমনি চলতে পারবো না। তো ভেবেচিন্তে কাজ করতে হবে না এক্ষেত্রে। যেটা আপনার ভিতর থেকে আসছে সেটাকে জাস্ট ফলো করুন। আপনার যদি যা কিছু ইচ্ছা আপনার ফলো করুন। বাকি যদি আপনার মনে হয় যে আমি আমার এই ইম্পালস বা এই চাহিদাকে ফলো করলে আমার অন্য জায়গাতে, অন্য ক্ষেত্রে বা অন্য মানুষদের, আমার আশেপাশে ভালোবাসার মানুষগুলোকে আমি কষ্ট দিয়ে দেবো, তাহলে আপনার গাইডেন্স হচ্ছে সেটা আপনাকে সেটা নিয়ে ভাবতে হবে না। সেটা টেক কেয়ার করার দায়িত্ব ইউনিভার্সের, বিধাতার, ঈশ্বরের। তাদের উপর ছাড়ুন, সারেন্ডার করুন। আপনি আপনার চাহিদাটা এই মুহূর্তে ফোকাস করুন। সবার কথা ভেবে এই মুহূর্তে আপনার চলার দরকার নেই। বিশেষত এই ক্ষেত্রে, যে ক্ষেত্রে আপনার খিদে, সেই ক্ষেত্রে সবার কথা ভাববেন না, দরকার নেই। বাকিটা ইউনিভার্স বুঝে নেবে। যদি আপনি লুকিয়েও করতে চান তো করুন, অসুবিধে নেই। নিজেকে জাজ করা বন্ধ করুন, অ্যাকসেপ্ট করুন, আর যেভাবেই হোক আপনি করুন। আমি সেটা শুনতে পাচ্ছি, সাম দাম দণ্ডভেদ। কারণ এটা আপনার একটা কলিং, এটা আপনাকে করতে হবে। এটা আপনার জন্য একটা লেসন হতে পারে, একটা ব্লেসিংও হতে পারে। কি হবে সেটা সময় বলবে। যাই হোক না কেন, কোনো এক্সপেকটেশন রাখবেন না আউটকামের।
যেটা আপনার মনে হচ্ছে সেটা করুন। আমার যেটা মনে হচ্ছে বেশিরভাগ মানুষের জন্য গ্রুপ 2 আপনার এই চাহিদাটা, এই কলিংটা সামহাউ ফরবিডেন। হয়তো সমাজ মেনে নেবে না, বা আপনার ইমেজ নিয়ে সমস্যা হতে পারে, বা হয়তো আপনার মোরালিটিতে লাগছে, নৈতিকতায় বাঁধছে। এরকম যদি জায়গা হয়, আমার মনে হচ্ছে বেশিরভাগের জন্য এরকম, বিকজ মেসেজটা আসছেই ওরকম করে, লুকিয়ে করার কথা নইলে আসবে কেন। তাহলে আমি বলবো যে সেটা আপনার পার্সপেক্টিভে, আপনার বিচারে, ওকে, জরুরি নয় সেটাই সত্যি। কারণ আমাদের যে পার্সপেক্টিভ, আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে নিজস্ব বিচার বা জাজমেন্ট যে সিস্টেম থাকে, আমাদের বিলিফ সিস্টেম, সেটা কিন্তু অ্যাবসলিউট নয়, মানে সেটাই চিরন্তন নয়। সেটা সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে পরিবর্তন হতে পারে। তো এই মুহূর্তে আপনি যেটাকে অত্যন্ত গর্হিত কাজ বলে হয়তো মনে করছেন, একটা সময় পর ওটাই হয়তো আপনার লেসন, যেটা এতটাও গর্হিত কাজ নয় যেটা আপনি ভাবছেন। এটা কোথাও আপনার লিমিটেড বিলিফ সিস্টেম। ওকে, মেডিটেশন করুন। মেডিটেশনে আপনি হয়তো কোনো গাইডেন্স পাবেন কিভাবে আপনি এক্সিকিউট করবেন বা কিছু, এবং আপনাকে ভীষণভাবে ভরসা দেওয়া হচ্ছে, আপনাকে বারবার বলা হচ্ছে একটু ইউনিভার্সের ওপর ভরসা করুন। ঈশ্বর, ইউনিভার্স যেটা আপনি মানেন, বা যদি আপনি কিছুই না মানেন তাহলে নিজের ওপর ভরসা করুন, আপনি পারবেন। কারণ আপনি যে এই যে আপনার ফেমিনাইন যে আর্জ বা এই ডেজার্টটাকে যে আপনি চেপে রাখছেন না গ্রুপ 2, এটা কোথাও আপনার বাকি জীবনে, বাকি ক্ষেত্রে, আপনার লাইফের বাকি ক্ষেত্রগুলোতে মোটেই সদর্থকভাবে তার প্রভাবটা পড়ছে না। এটা আপনাকে প্রভাবিত করছে, এবং একটা আমার তো মনে হচ্ছে বেশ কষ্টও হয় আপনার মাঝে মাঝে, সাফোকেটিং লাগে, দম বন্ধ লাগে, এবং তার জন্য আপনি কিছু টক্সিক কোপিং মেকানিজম হয়তো করে নিয়েছেন এখন এই বিষয়টাকে কোপ করার জন্য। টক্সিসিটি মানে আনহেলদি কোপিং মেকানিজম বলবো, হয়তো নেশা, বা বেশি বেশি কাজ করা, বা নিজেকে ব্যস্ত রাখা, বা ভুলিয়ে রাখা, বা উল্টোপাল্টা সম্পর্কে জড়িয়ে পড়া, কিছু আপনি করতে পারেন। বিকজ এই এই যে আপনার আর্জ, এই যে ডেজায়ারটাকে আপনি চেপে রাখছেন, সেটা অন্যভাবে বেরোচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিছুই চাপতে পারি না, ওকে। তো তাতে আপনার কোনো লাভ হচ্ছে না জীবনে। তো সেই জন্যে প্লিজ এটা অনুরোধই করছে যেন আপনাকে আপনার স্পিরিট গাইডস, আপনার পূর্বপুরুষ যাই বলুন না কেন, যাই ভাবে দেখুন, বিধাতা বলতে পারেন, যেন আপনাকে অনুরোধ করছে যে আপনি আপনার যে ডেজায়ার, এই চাহিদা, এই কামনা, এই বাসনা, এটাকে পূর্ণ করুন, অ্যাকশন নিন। এভরিথিং উইল বি ফাইন, সব ঠিক থাকবে। চিন্তা করার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, ওকে। তো এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। আমি ফার্স্ট টাইম আজকে এরকম সাউন্ড চ্যানেলিং করলাম। এটা আমি ঋষিকেশ থেকে কিনেছি, পাইরাইটটাও। তো ইনফ্যাক্ট আংটিগুলো, ওকে, অনেকে মেসেজ কমেন্ট করে জিজ্ঞেস করেন, তো হ্যাঁ, এগুলো ঋষিকেশ থেকেই কেনা, আমি বেড়াতে গিয়েছিলাম। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।